चलते चलते मेरे ये गीत। नमस्कार, আমি অতনু মুখোপাধ্যায়। আজ 15ই জুন শনিবার। আজ সন্ধেবেলায় আমি অর্পণদার রেকর্ডিং স্টুডিওতে, বারাসাতের এয়ার মিউজিক অ্যান্ড ফিল্মস রেকর্ডিং স্টুডিওতে 4টে গান কভার করলাম। এর মধ্যে 2টো হচ্ছে বাংলা গান এবং 2টো হিন্দি গান। প্রায় 2 মাস পর আমি কুমার শানুর গান কভার করলাম, যে 2টো গান 90-এর ঠিক পরেই 2000 সালের প্রথম দিকের গাওয়া, কুমার শানুর গাওয়া চমৎকার গান, বিখ্যাত গান, যার যে 2টোর সুরকার ছিলেন অরূপ প্রণয়, অসাধারণ সুর এবং পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা। 2টো খুব স্লো গান, হালকা গান, কিন্তু খুব ভারী গান। কেননা যারা কুমার শানুর গান শোনেন তারা বুঝবেন যে কুমার শানুর যে স্লো গানগুলো যে কী পরিমাণ ফিল দিয়ে গাইতে হয়, কী চেষ্টা করতে হয়। এবং আমি অর্পণদাকে ধন্যবাদ দেব, তার কানটাকে অবশ্যই ধন্যবাদ, কেননা তিনি আমার গলার একটু এদিক ওদিক হলে, শব্দের উচ্চারণ বলুন, সুরের এদিক ওদিক হলেই সঙ্গে সঙ্গে ধরেন, এবং সেই তার কানকে মানে আমার মানে তাকে আমার জয় করতে হয়, বলতে হয় করে, তারপরে আমার গানগুলোকে তিনি ছাড়পত্র দেন, সেইভাবে আমি সুযোগ পাই ছাড় পাওয়ার। ততক্ষণ আমাকে এই মাইকের সামনে দাঁড়িয়ে গান গাইতে হয়। কত দূর চলে না, হিন্দি গান গাইলাম, 2টো গানই খুব অসাধারণ গান। একটা হচ্ছে কিশোর কুমারের গান, আর একটা হচ্ছে সেলেন সিংয়ের গান, ববি ছবির একটা গান, মেয়ে শায়র তো নেই, এই গানটা গেয়েছি। এবং চলতে চলতে মেরে ইয়ে গীত ইয়াদ রাখনা কবি অলবিদা না কহনা, বিখ্যাত গান, বুঝতেই পাচ্ছেন, কিশোর কুমারের গাওয়া, বাপিলাই মিউজিক। মেয়ে শায়র তো নেই মেয়ে শায়র তো নেই, ববি ছবির গান, যার আনন্দ বক্সি লেখক মানে লিখেছিলেন, সুর দিয়েছেন লক্ষ্মীকান্ত প্যারিলাল, সোলন সিং গিয়েছিলেন, বিখ্যাত গান। এবং কুমার শানুর যে 2টো গান গাইলাম, সে গান 2টো হচ্ছে কত দূর চলে এলাম, কত কথা ভুলে গেলাম, এই একটা গান। এবং আর একটা গান হচ্ছে জীবনে আমার আরো আছে গান, জীবনে আমার আরো আছে গান, আরো বহু সুর আছে বাকি, এখনই এমন ভালো বেশুন আমায়, জীবনে আমার আরো আছে গান। বিখ্যাত 2টো গান গাইবার চেষ্টা করলাম, ফিল দিয়েই গাইবার চেষ্টা করেছি, এবং অর্পণদা প্রতি মুহূর্তে শুনেছেন, ফিলটা কেমন হয়েছে আমি জানি না। জীবনে আমার আরো আছে গান, তিনি যখন ছাড়পত্র দিয়েছেন আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে, শুনবেন আমার গান, খুব তাড়াতাড়ি ইউটিউবে আমি দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, নমস্কার। বহু সুর আছে বাকি, এখনই এমন ভালো